রাত 10টার পর আবাসিক এলাকায় শব্দ দূষণ রোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন পরিবেশ কর্মী ও শিক্ষার্থীরা। সকালে রাজধানীর ধানমন্ডিতে মানববন্ধনে তারা এই দাবি জানান। এই বিষয়ে পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক জানান, শব্দ দূষণ হয় রাতে এমন অনুষ্ঠান করতে হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। যানবাহনের হর্ন, মাইকের শব্দ, নির্মাণ কাজ সহ নানা কারণে প্রতিনিয়ত রাজধানীতে শব্দ দূষণ ঘটছে। সম্প্রতি রাতের বেলায় একটি অনুষ্ঠানে উচ্চ শব্দে গান বাজানোর প্রতিবাদ করায় গোপীবাগে এক বৃদ্ধকে পিটিয়ে হত্যা করা হয়। এই অবস্থায় রাত 10টার পর যেকোনো এলাকায় উচ্চ শব্দ সৃষ্টি এবং শব্দ দূষণ রোধের দাবিতে রাজধানীর ধানমন্ডিতে মানববন্ধন করে বিভিন্ন সংগঠনের কর্মী ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। শব্দ দূষণ রোধের সংশ্লিষ্ট আইনের সঠিক প্রয়োগ দাবি করেন তারা। আমরা ঘুমাতে পারছি না, অনেকে হৃদরোগের সৃষ্টি হচ্ছে, যাদের হৃদরোগে আক্রান্ত তাদের সমস্যা হচ্ছে। তো এই ক্ষেত্রে যে প্রতিষ্ঠানগুলো দায়িত্বরত আছে তারা যেন তাদের সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করে। মানমাত্রা যেটা বেঁধে দেওয়া আছে, যে সহনীয় মাত্রা, সেই সহনীয় মাত্রার চাইতে 2 থেকে 3 গুণ বেশি শব্দ হচ্ছে ঢাকা শহরে। আমাদের পুলিশ ভাইয়েরা, আমাদের সিটি কর্পোরেশনের কর্মকর্তাবৃন্দ সহ সবার আরো অনেক বেশি ভূমিকা থাকার প্রয়োজন। দাবির বিষয়ে পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক জানান, রাজধানী সহ সারা দেশে শব্দ দূষণ নিয়ন্ত্রণে সরকার কাজ করে যাচ্ছে। শব্দ দূষণ অতিক্রমকারী যন্ত্র যদি ব্যবহার করতে পারবে, শর্ত হলো উপযুক্ত কর্তৃপক্ষের অনুমতি লাগবে। শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালার ক্ষেত্রে 2 ধরনের শাস্তির ব্যবস্থা আছে, কারাদণ্ডেরও ব্যবস্থা আছে এবং জরিমানারও ব্যবস্থা আছে। এক্ষেত্রে সরকারের পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতন হওয়ার তাগিদ দেন তিনি। ঝুমি রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।